এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আলামিন। তার কাছে আমরা জানতে চাইব সিলেটের বন্যা কবলিত মানুষেরা কিভাবে অর্থনৈতিক লেনদেন করছেন এবং সেই সাথে যদি কেউ তাদেরকে আর্থিক সহায়তা পাঠাতে চান সেটি কিভাবে সিলেটের এই বানভাসী মানুষের কাছে পৌঁছাবে। আলামিন। হ্যাঁ শম্পা, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আসলে সব কিছুতেই মানুষের টাকার প্রয়োজন এবং আজকে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র বলা হয় জিন্দাবাজার। এই জিন্দাবাজার আজকে এবং গতকাল সকাল 10টার চিত্র সম্পূর্ণ ভিন্ন ছিল, কারণ মানুষ কল্পনাও করতে পারেনি যে শহরের একদম ভেতরে পানি প্রবেশ করবে এবং যা হয়েছে আসলে সবগুলো শপিং মল এইখানে এবং শপিং মলগুলোর নিচেই কিন্তু বিভিন্ন ব্যাংকের যে জরুরি সার্ভিসের এটিএম বুথগুলো দেয়া থাকে সেই এটিএম বুথগুলোতে পানি প্রবেশ করেছে এবং গতকাল থেকে এখন পর্যন্ত সবগুলো ব্যাংকের বুথ কিন্তু স্বাভাবিক হতে দেখা যায়নি। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি জিন্দাবাজারের পয়েন্টেই একটি মার্কেটের নিচে 3টি ব্যাংকের বুথ রয়েছে, সেখানে রয়েছে এবি ব্যাংকের, ইউসিবি ব্যাংক এবং ইবিএলের। তারা আমাদেরকে জানিয়েছেন যে এবি ব্যাংকের গতকাল কিছু সময় এই জায়গায় পানি যখন উঠে যায় তখন কিছু সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে তারা যতটুকু পেরেছেন জেনারেটর দিয়ে চালিয়ে নিতে গতকাল ছিল, কিছু সময় বন্ধ ছিল। তার পরবর্তীতে ইউসিবি ব্যাংকেরও সেম অবস্থা, কিন্তু পরবর্তীতে ইবিএল কিন্তু এখন পর্যন্ত সিলেটের সবগুলো তাদের বুথ, একটি মাত্র বুথ আমরা খবর পেয়েছি মীরা গার্ডেন নামে একটি জায়গায় মীরা বাজারে শহরের, সেখানে তারা চালু রাখতে পেরেছেন। বাকি বুথগুলো কিন্তু বন্ধ রয়েছে। পাশাপাশি যে বিষয়টি মানুষের কাছে, মানুষ মোবাইল ব্যাংকিংয়ের উপর অনেকটাই নির্ভরশীল এই মুহূর্তে। শহরের ভেতরে বিভিন্ন জায়গায় ছোট ছোট দোকান করে কিন্তু মোবাইল এজেন্ট ব্যাংকিংগুলো থাকে এবং এই মুহূর্তে মোবাইল ব্যাংকিংগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল গতকালকে পর্যন্ত, কারণ মানুষজন দেশের বিভিন্ন জায়গা থেকে বা দেশের বাইরেও যখন বিকাশে বা অন্যান্য যে মোবাইল ব্যাংকিং রয়েছে সেগুলোর মাধ্যমে সহযোগিতা পাঠাতে চান, সেই জায়গায় কিন্তু মোবাইলের মাধ্যমে মানুষের টাকাগুলো ক্যাশ আউট করার একটা পদ্ধতি থাকে। কিন্তু আজকে আমরা দেখতে পেরেছি যে সবগুলো জায়গায় যেহেতু পানি গতকাল গিয়েছে এবং পানির অবস্থা খুবই খারাপ ছিল কালকে সারাদিনই প্রায়, এবং মানুষ পানির নিচে ছিল, বিদ্যুৎবিহীন ছিল, এখন পর্যন্ত কিন্তু মোবাইল এজেন্ট ব্যাংকিংগুলো তাদের যোগাযোগ স্বাভাবিক করতে পারেনি এবং ব্যাংকগুলোর অবস্থা কিন্তু আরও খুবই খারাপ, কারণ এখানে ব্যবসায়িক যে লেনদেন হওয়ার কথা, অর্থাৎ যে কাজির বাজার, সিলেটের লালদিঘির পাড় যে বড় বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে কিন্তু কোনো ধরনের লেনদেন হচ্ছে না এবং আজকেও কিন্তু প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে আমরা দোকানগুলো বন্ধ দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আসলে আর্থিক লেনদেনটা বড় ধরনের ক্ষতির মধ্যে পড়েছে এই বন্যার কারণে, এইটুকু বলা যায় এই মুহূর্তে।